অনেক দিন আগের কথা। এক শান্ত সবুজে ঘেরা গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। তার নাম ছিল হরিদাস। ছোট্ট একটা কুঁড়ে ঘরে সে তার স্ত্রীকে নিয়ে থাকত। সংসার ছিল খুবই কষ্টে, কিন্তু হরিদাস ছিল পরিশ্রমী আর সৎ মানুষ। প্রতিদিন সকালে সে কাঁধে কুড়ুল নিয়ে জঙ্গলে যেত। সারাদিন কাঠ কেটে বিক্রি করে যা আয় হতো তা দিয়ে কোনো রকমের দিন চলতো তাদের। কি যে করি, রোজগারও নেই। এইভাবে কি সংসার চলে? সামান্য আয়ে কি করে সংসারটা চালাবো কে জানে। দেখো দেখো, বসে বসে শুধু ভেবেই যাচ্ছে, কত বেলা হয়ে গেল কাজেই যাচ্ছে না। কি গো, বসে বসে শুধু ভেবেই যাচ্ছ? তুমি কাজে টাজে যাবে না? একটু বেশি করে রোজগার করো। সংসারে কিছুই নেই, না চাল আছে, না ডাল আছে, না তেল আছে। এইভাবে কি একটা মানুষ সংসার করতে পারে? আমারও তো কিছু চাওয়া পাওয়া আছে নাকি? আমার সোনার গহনার দরকার, ঘরটা আরো বড় করব। সবই তো বুঝি গিন্নি, কি করবো বলো। চেষ্টা তো কম করছি না। সৎভাবে যতটুকু কাজ করা যায় ততটুকু করার চেষ্টা করছি। পরিশ্রম তো কম করছি না বলো। অনেক গভীরে যাচ্ছি, জঙ্গলে কাঠ কাটছি, নিয়ে আসছি, তারপরেও তো অভাব যাচ্ছে না। কি যে করি। অত কথা শুনতে চাই না, কাজে যাও। হ্যাঁ, যাই, কাজেই যাই। এই বলে হরিদাস কাজে বেরিয়ে যায়। কোথায় একটু দামি কাঠ পাবে সেই আশায় এ জঙ্গল সে জঙ্গল ঘুরতে থাকে। অনেকটা দূরেই তো আসলাম। দেখি আরেকটু সামনে গিয়ে দেখি, আরেকটু গভীরে গিয়ে দেখি যদি আরো ভালো কিছু কাঠ পাওয়া যায়। কতটা হাঁটছি, পরিশ্রম, ঘেমে চান হয়ে যাচ্ছি। দেখি ওই জঙ্গলটা দেখি গিয়ে। হ্যাঁ, ওই জঙ্গলটাই যাই। এই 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 জঙ্গলটায় মনে হচ্ছে ভালো কাঠ পাওয়া যাবে। দেখি তো, এই তো কত সুন্দর। আহ, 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 এ- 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 আহ, এ- আহ, আহ, এই একটা কাঠুরে না এই গভীর জঙ্গলে এসছে কাঠ কাটতে। দেখে তো মনে হচ্ছে খুব পরিশ্রমী। আরে, এত সুন্দর একটা পাখি, সোনালী রঙের, কি সুন্দর! আগে তো কখনো দেখিনি এরকম পাখি। বাহ, দারুণ! শোনো কাঠুরে, আমাকে তুমি তোমার বাড়িতে নিয়ে চলো। প্রত্যেক দিন আমার থেকে সোনার পালক একটা করে নেবে আর বাজারে গিয়ে বিক্রি করবে। এর থেকে তোমাদের সংসারের অভাব দূর হবে। সাবধান, বেশি লোভ করো না যেন। এই বলে হরিদাস সেই পাখিটাকে বাড়িতে নিয়ে যায় আর ধীরে ধীরে ধনী হয়ে যায়। এই শোনো, তোমাকে না একটা ভালো পরামর্শ দিই। আমরা তো এখন প্রত্যেক দিন একটা করে পালক তুলছি পাখির গাছ থেকে, আর সেটা বিক্রি করেই চলছে। আচ্ছা, যদি কখনো পাখিটা পালিয়ে যায় তখন কি করব? হ্যাঁ, তাই তো, তাই তো। আরে সর্বনাশ, এইটা তো কখনো আমি ভাবিনি। যদি পাখিটা পালিয়ে যায় তাহলে আমাদের কি করে চলবে? তখন এই সুন্দর ঘর বাড়ি, খাবো কি তখন? আরে সেই জন্যই তো তোমাকে আমি বলছি যে একটা একটা করে পালক না তুলে সব কটা পালক যদি একবারে তুলে বিক্রি করে দিই তাহলে কেমন হয়? কথাটা তুমি মন্দ বলনি। আমি তো সেটাই ভাবছিলাম, কিন্তু আবার ভাবছি পাখিটা বলেছে বেশি লোভ করা যাবে না। তাহলে কি করা আরে যায়? রাখো তো তোমার লোভ, যেটা বলছি সেটাই তুমি করো। পাখিটার গাছ থেকে পালকগুলো ছাড়িয়ে বিক্রি করে দিয়ে আসো, যাও তো যাও। জয় রাজামশাইয়ের জয়, জয় রাজামশাইয়ের জয়। কি হলো মন্ত্রী? আমি খবর পেলাম আমার রাজ্যে নাকি একজন গরিব প্রজা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে গেছে। এই খবরটা তুমি আমাকে এতদিন জানাওনি কেন? সব খবর তো চেপে রাখছো দেখছি মন্ত্রী। এটা কিন্তু তুমি ঠিক করছো না।
আগে আগে মহারাজ, আগে। কোনো আজ্ঞে আজ্ঞে নেই, যে আমাকে খবরটা দিবে তাকে তুমি এক্ষুনি আমার সামনে হাজির করো। আমি সদানন্দ মহারাজ। সদানন্দ হও আর সদা নিরানন্দ হও, তাতে আমার কি? আমাকে কিন্তু পাক্কা খবর দিতে হবে। চলে যাওয়া সদানন্দ। শোনো মন্ত্রী, এক্ষুনি তুমি আমার সামনে সেই ব্যক্তিকে হাজির করো। আমি জানতে চাই আমার রাজ্যে আমার থেকেও কি করে তাড়াতাড়ি ধনী হয়ে যাচ্ছে, কি সেই গোপন রহস্য? মহারাজের জয় হোক। মহারাজ, আমার নাম হরিদাস। আমি সেই গরিব কাঠুরে। অভাবের তাড়নায় আমি একদিন বনে গিয়েছিলাম কাঠ কাটার জন্য, আর তারপর একটা কাঠুরে না এই গভীর জঙ্গলে এসছে কাঠ কাটতে? দেখে তো মনে হচ্ছে খুব পরিশ্রমী। শোনো কাঠুরে, আমাকে তুমি তোমার বাড়িতে নিয়ে চলো। প্রত্যেকদিন আমার থেকে সোনার পালক একটা করে নেবে আর বাজারে গিয়ে বিক্রি করবে। এর থেকে তোমাদের সংসারের অভাব দূর হবে। সবই তো শুনলেন মহারাজ। এই গরিব কাঠুরে থেকে আজকে এত সম্পত্তি, নাম ডাক, যশ সবকিছুই পাখির জন্য। সবই তো বুঝলাম। এখন হরিদাস, তুমি একটা কাজ করো। তোমার কাছে আমি দুটো অপশন দিচ্ছি। এক, এই 1000 স্বর্ণ মুদ্রা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি তোমার এই পাখিটা আমাকে দিয়ে দাও। আর দুই, যদি তুমি পাখিটা না দাও তাহলে তোমার সমস্ত সম্পত্তি তুমি আমাকে দিয়ে দাও। তাহলে কি করব? সম্পত্তিটা থাক, পাখিটা বরঞ্চ দিয়ে দিন। রাজামশাই, আপনি ওই 1000 স্বর্ণমুদ্রা আমাকে দিয়ে দিন। এই নিন, এই পাখিটা আপনি নিয়ে নিন। পাখিটা আপনার কাছে থাক। যা পাখি, তুই রাজামশাইয়ের কাছেই যা, ওনার কাছেই ভালো থাক। আমি সম্পত্তিও পেলাম, আমার 1000 স্বর্ণমুদ্রাও। কি সুন্দর! আহা, কি আনন্দ! আজ থেকে সোনার পাখি আমার। আহা, আজ কি আনন্দ! আকাশে বাতাসে সোনার পাখি আমার কাছে। এ কি আমার সোনার পাখি উড়ে যাচ্ছে কেন? হায় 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 হায়, এ কি হলো? এ কি হলো? যাস না পাখি, যাস না, আমার থেকে উড়ে যাস না পাখি। হায় হায় রাজামশাই, এ তো আমার পাখিও গেল, সব হারালাম। হায় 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 হায়, এ কি হলো? আচ্ছা, রাজামশাই ডাকলো কেন? কি হতে পারে? হাই, আরে আরে, আমার সেই ঘর কোথায় গেল? কোথায় গেল আমার গয়না? কোথায় গেল? আরে আমার সব গয়না কোথায় গেল? আমার ঘর কোথায় গেল? সেই কুড়ে ঘর। এই শোনো না, আমার সেই ঘর কোথায় গেল? আমার গায়ের সেই গয়নাগুলো পাচ্ছি না। হায় নেই, গিন্নি, সব উধাও হয়ে আজ যাচ্ছে। তোমার কোথায় গেল? জন্য, কোথায় গেল? তোমার জন্য আমি পাখিটাও হারালাম। হায় হায়, বলেছিলে অতি লাভ করো না।